নমস্কার আমার প্রিয় বন্ধুরা, সবাইকে আন্তরিক অভিনন্দন জানাই আপনাদের ইউটিউব চ্যানেল দেব স্পোর্টসের পক্ষ থেকে। আর আমি আপনাদের এসকে দেবনাথ। সাউথ ইস্টার্ন রেলওয়ে, যেটি বিলাসপুর থেকে পাবলিশ হয়েছে, হেডকোয়ার্টার পার্সোনাল ডিপার্টমেন্ট রেলওয়ে রিক্রুটমেন্ট সেল RTS কলোনি বিলাসপুর। গেল বছরও 2022-এও বিলাসপুরে বেশ কিছু স্পোর্টস কোটা রিক্রুটমেন্ট বেরিয়েছিল, সে সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করি। চলুন, যারা নতুন তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার এই চ্যানেলটিকে এই জাতীয় ভিডিও পাওয়ার জন্য। আচ্ছা, কি রিক্রুটমেন্ট এগেন্স্ট ওপেন অ্যাডভার্টাইজমেন্ট স্পোর্টস কোটা 2023-2024। এটি সম্পূর্ণ একটি অনলাইন পোস্ট, অনলাইন অ্যাপ্লিকেশান। উইল বি এলিজিবল স্পোর্টস পার্সন হু আর দ্য সিটিজেন্স অফ ইন্ডিয়া। ভারতের যে কোনো ব্যক্তি, স্পোর্টস পার্সনরা এখানে যে কোনো স্টেটের আপনি অ্যাপ্লাই করতে পারবেন। টোটাল ভ্যাকেন্সি হচ্ছে 46। আর স্পোর্টস কোটা আইটেম 2, স্পোর্টস কোটা আইটেম 2 সেটা সম্পর্কে বিস্তারিত জানাচ্ছি। 2023-24। আচ্ছা, ওপেনিং ডেট হচ্ছে শুরু হয়ে গেছে 14/10/2023 থেকে, চলবে হচ্ছে 13/10, 13/11, 13 নভেম্বর 2023 বিকেলবেলা, রাত 11টা-12টা পর্যন্ত। তাহলে ওপেনিং ডেট হচ্ছে 14 তারিখ, 14/10 থেকে শুরু হয়েছে আর চলবে হচ্ছে 13 নভেম্বর পর্যন্ত। আর এখানে দুটো অ্যাজ ইন আইটেম 2। চলুন বিস্তারিত আলোচনা করি। এখানে ব্যাকআপ দেওয়া হয়েছে। ব্যাকআপ পোস্ট কথার অর্থ হচ্ছে গেল বছরে যে ভ্যাকেন্সিগুলো হয়েছিল কিন্তু যেগুলো রিক্রুটমেন্ট ফুলফিল হয়নি, তা সেগুলো এবছর ফুলফিল করার চেষ্টা করছে ওরা, সেজন্য ব্যাকআপ পোস্ট দেওয়া হয়েছে। ব্যাকআপ পোস্ট ডিসিপ্লিন কী কী আছে? অ্যাথলেটিক, হ্যান্ডবল, অ্যাথলেটিক্সে একটি, হ্যান্ডবলে একটি, হকিতে একটি, খোখোতে একটি, ওয়েট লিফটিংয়ে একটি। কিছু মেন ফিমেল আছে। অ্যাথলেটিক্সের ক্ষেত্রে 400 মিটার মেন, হ্যান্ডবলের ক্ষেত্রে ওমেন থাকছে একটি গোলকিপার, হকির ক্ষেত্রে থাকছে অলরাউন্ডার একটি, খোখোর ক্ষেত্রে থাকছে অলরাউন্ডার, ডিফেন্ডার, চেজার একটি, আর ওয়েট লিফটিংয়ের 49 কেজি একটি থাকছে। টোটাল আপনার সিট থাকছে গেল বছরের 5টি সিট। চলুন, সেটি তো নেবেই এবছর। এই বছর কী কী নিচ্ছে? লেভেল 3/2 7 CPS 7 পে কমিশনের আন্ডারে আপনাকে এখানে স্যালারি পে করা হবে। আচ্ছা, এবছরের কি থাকছে? অ্যাথলেটিক্সে একটি, থাকছে হাই জাম্প, অ্যাথলেটিক্সে মেন থাকছে ডিসকাস থ্রো একটি পোস্ট, অ্যাথলেটিক্সে 100 মিটার ওমেন, অ্যাথলেটিক্সে ওমেন থাকছে লং জাম্প একটি পোস্ট, অ্যাথলেটিক্সে হেপ্টাথলন থাকছে একটি পোস্ট, বাস্কেটবল ওমেন থাকছে পয়েন্ট গ্রাউন্ড, শুটিং গ্রাউন্ড, ফরওয়ার্ড, ফিডার 2টি পোস্ট, হ্যান্ডবল থাকছে অলরাউন্ডার 2টি পোস্ট, হকিতে থাকছে মেইন অলরাউন্ডার একটি পোস্ট, খোখোতে থাকছে অলরাউন্ডার, ডিফেন্ডার, চেজার একটি পোস্ট, ফুটবলে থাকছে অলরাউন্ডার, সেন্ট্রাল ফরওয়ার্ড, ডিফেন্ডার, মিডফিল্ডার 3টি পোস্ট, ফুটবলে আবার থাকছে মেনদের জন্য গোলকিপারে একটি পোস্ট, ওয়েট লিফটিংয়ে থাকছে 45 কেজি একটি পোস্ট। টোটাল 16টি পোস্ট, 40টি পোস্ট টোটাল আছে। এখানে দেখুন, আর্চারিতে থাকছে রিভার্স একটি পোস্ট, আর্চারিতে থাকছে কম্পাউন্ড একটি পোস্ট, ব্যাডমিন্টনে ওমেন থাকছে 3টি পোস্ট, বাস্কেটবল মেন থাকছে পয়েন্ট গ্রাউন্ড, শুটিং, ফরওয়ার্ড এটি থাকছে লেভেল 1-এর জন্য 2টি পোস্ট, হকিতে থাকছে অলরাউন্ডে 2টি পোস্ট, কবাডি থাকছে অলরাউন্ডার, রাইট কর্নার, লেফট কর্নার 3টি পোস্ট, পাওয়ার লিফটিং থাকছে মেনদের জন্য 83 কেজি একটি পোস্ট, পাওয়ার লিফটিং ওমেন থাকছে 84 কেজি একটি পোস্ট, পাওয়ার লিফটিং ওমেন থাকছে 87 কেজি একটি পোস্ট, পাওয়ার লিফটিং ওমেন থাকছে 76 কেজি একটি পোস্ট, ক্রিকেট অলরাউন্ডার একটি পোস্ট, ক্রিকেট মিডিল পেসার বোলার থাকছে একটি পোস্ট, ক্রিকেটার মেন, ব্যাটসম্যান, ওপেনার, মিডিল অর্ডার থাকছে একটি পোস্ট, ভলিবলে থাকছে 6টি পোস্ট, কর্নার ব্লকার, সেন্ট্রাল অ্যাটাকার, লিব্রো টোটাল 25টি। তাহলে আপনার টোটাল সিট থাকছে
46টি। এখানে 25টি দেওয়া হয়েছে লেভেল 1-এর জন্য 25টি, লেভেল 2-এর জন্য, লেভেল 2/2-এর জন্য থাকছে 16টি এবং ব্যাকপোস্ট থাকছে 5টি। টোটাল আপনার 46টি পোস্ট আছে। আপনাদের এজ লিমিট কি থাকতে হবে? এজ লিমিট থাকতে হবে, এজ লিমিট 18 বছর থেকে 25 বছর পর্যন্ত আপনার এজ লিমিট থাকতে হবে। 1/1/2024 জানি আপনি 25 বছরের নিচে থাকুন। আপনার জন্ম তারিখ যদি 1/1/1999 থেকে 2006-এর ভেতরে থাকে তাহলে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে বয়সের কোনো এখানে দেখুন বয়সের কোনো রিজার্ভেশন, নো রিল্যাক্সেশন, লোয়ার আপার এজ লিমিট, কমিউনিটি অফ ক্যান্ডিডেটস, এখানে কোনো কারো ক্ষেত্রেই বয়সের কোনো ছাড় দেওয়া হবে না, কারণ এরা এখান থেকে যে সিলেকশন করে সেটি রেলওয়ে বিলাসপুরের আন্ডারে এরা পারফরমেন্স করে। আচ্ছা, আপনার এডুকেশন কোয়ালিফিকেশান 5/4-এর ক্ষেত্রে মিনিমাম আপনার ডিসিপ্লিন লাগবে হচ্ছে গ্র্যাজুয়েশন, আর 2/3-তে লাগবে 12 পাস, অথবা আপনি যদি ITI করা থাকে 10 পাস করলেও আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। লেভেল 1-এর ক্ষেত্রে থাকছে আপনার 10 পাস অথবা ITI, যে কোনো একটি করা থাকলেই আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। সবথেকে মেন যেটা হচ্ছে আপনার ক্রীড়াক্ষেত্রে আপনার কী কী যোগ্যতা, স্পোর্টস কোয়ালিফিকেশন। এখানে দেখুন 5/4-এর ক্ষেত্রে আপনি যদি অলিম্পিকের পার্টিসিপেশন করেন সিনিয়র ক্যাটাগরি, অথবা ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ 3rd পজিশানে যদি আপনি ডেভিস কাপ, চ্যাম্পিয়ন ট্রফি, ইউথ অলিম্পিক্স, কমনওয়েলথ গেমস, এশিয়ান গেমস, থমাস কাপ ইত্যাদিতে পেয়ে থাকেন তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। লেভেল 2-তে ক্ষেত্রে যদি আপনি রিপ্রেজেন্টেটিভ, যদি আপনি ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ, ওয়ার্ল্ড কাপ, এশিয়ান গেমস, কমনওয়েলথ গেমস, ইউথ অলিম্পিক, ডেভিস কাপ, থমাস কাপ, 3rd পজিশনে যদি আপনি কমনওয়েলথ গেমস, এশিয়ান গেমস, সাউথ এশিয়ান ফেডারেশন, ওয়ার্ল্ড ইউনিভার্সিটি গেমস, ন্যাশনাল ইউথ জুনিয়র ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ পান, সিনিয়র ইউথ জুনিয়র ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ 3rd পজিশন, অথবা ন্যাশনাল গেমস অর্গানাইজেশন আন্ডার দ্য এগেন্স অফ অলিম্পিককে যদি আপনি পার্টিসিপেট করে থাকেন সেক্ষেত্রেও হবে। অল ইন্ডিয়া ইন্টার ইউনিভার্সিটি চ্যাম্পিয়নশিপে যদি আপনি 1 থেকে 3-এর মতন পজিশন পান সেক্ষেত্রে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। 1st পজিশন ফেডারেশন কাপে যদি পান সিনিয়র ক্যাটাগরিতে তাহলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। লেভেল 1-এর ক্ষেত্রে যদি আপনি রিপ্রেজেন্ট দ্য কান্ট্রি ইন অ্যানি ক্যাটাগরি চ্যাম্পিয়নশিপ ইন দ্য ইভেন্ট, আপনি যদি দেশের হয়ে কোনো কিছুতে পার্টিসিপেট করেন সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন করতে পারবেন। 3rd পজিশন of the Federation Cup Championship Senior Category, Reserve State Unit Expert Marathon আর ক্রস কান্ট্রি 8 পজিশনে যদি আপনি পান সেক্ষেত্রে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। ক্যাটাগরি এর ক্ষেত্রে অলিম্পিক, সিনিয়র ক্যাটাগরি বির ক্ষেত্রে ওয়ার্ল্ড কাপ, ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ, এশিয়ান গেমস, কমনওয়েলথ, ইউথ, ডেভিস, থমাস ইত্যাদি। ক্যাটাগরি সি কমনওয়েলথ গেমস, এশিয়ান গেমস, সাউথ এশিয়ান ফেডারেশন, USIC, রেলওয়ে আর ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ, ওয়ার্ল্ড ইউনিভার্সিটি গেমসে যদি পার্টিসিপেট করে থাকেন তাহলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে প্রত্যেকটা ডিসিপ্লিন অনুযায়ী ভাগ করে দেওয়া হয়েছে, সেগুলিতে যদি আপনি পারেন, যেরকম আর্চারি, অ্যাথলেটিক্স, ব্যাডমিন্টন, আপনি ব্যাডমিন্টনে সিনিয়র যদি 30 নম্বর পজিশন পান সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন করতে পারবেন। ডবলে যদি 6 নম্বর পজিশন পান সেক্ষেত্রে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। বাস্কেটবল, হ্যান্ডবল রেকগনাইজ বোর্ড থেকে যদি আপনি করেন সেক্ষেত্রে আপনি হকিতেও তাই, পাওয়ার লিফটিং। However, the certificate issued by the Association of Indian University and the International Federations of the recognized sports achievement in the games of powerlifting will be
permissible for said proposals। 3/10/2017 পরে আপনাকে হতে হবে, অর্থাৎ 17, 16, 17, 18, 19, 20, 21, 22, 23 ইত্যাদিতে হলে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে ক্রিকেটের ক্ষেত্রে কিছু দেওয়া হয়েছে, যারা অ্যাপ্লিকেশন করতে চান তারা খুব ভালো করে দেখবেন একবার। ভলিবলের ক্ষেত্রেও দেওয়া হয়েছে। এখানে আর্চারির ক্ষেত্রে আন্ডার 19 যদি জুনিয়র আর্চারি কম্পিটিশন করেন, ন্যাশনাল কম্পিটিশান, সেক্ষেত্রে বাস্কেটবলের ক্ষেত্রেও তাই। হকি, খোখো, হ্যান্ডবল, কাবাডি, পাওয়ার লিফটিং, ক্রিকেট, ফুটবল, ভলিবল জুনিয়র ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে পার্টিসিপেট করে থাকেন, সেক্ষেত্রে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। ও এখানে দেখুন নোটিশ দেওয়া হয়েছে, নোটিশটা একবার ভালো করে পড়ে নেবেন। নোটিশটা, অল দ্য চ্যাম্পিয়নশিপস মেনশনস অ্যাভাব দ্য শুড বি conduct under the age of recognized international, national, state sports federations and recognized by the Railway Sports Permission Board। 2 নম্বরে দেওয়া হয়েছে স্পোর্টস পারফরমেন্স উইল বি অ্যাডজাস্ট দ্য বেসিক্স অফ পার্টিসিপেশনস ইন স্পোর্টস ইভেন্ট শুট অন অর আফটার 1/4/2021। অর্থাৎ আপনার 2021-এর পরে যে আপনার স্পোর্টস পারফরমেন্স আছে 21, 22, 23 এই 3 বছরের পারফরমেন্সে আপনাকে সার্টিফিকেট ওরা অ্যাকসেপ্ট করবে। তার আগেকার যেরকম 20, 18, 17, 19 এই সার্টিফিকেটগুলো অ্যাকসেপ্ট করবে না। আপনারা যারা অ্যাপ্লিকেশন করবেন 21-এর পরে যাদের সার্টিফিকেট আছে তারাই এখানে অ্যাপ্লিকেশন করবেন। আচ্ছা, সিলেকশন প্রসেস কী হচ্ছে, আপনাকে ফিট হওয়ার জন্য 40 মার্কের একটা এক্সাম নেওয়া হবে। সেক্ষেত্রে যদি আপনি 25 পান সেক্ষেত্রে আপনি ফিট। এখানে আপনারা সম্পূর্ণ একটা অনলাইন ফর্ম, অনলাইনে কী কী করবেন, www.secr.indianrailway.gov.in এই সাইটে গিয়ে আপনি সমস্ত কিছু পেয়ে যাবেন। এখানে আপনি অ্যাপ্লিকেশান ফি 500 টাকা লাগবে হচ্ছে জেনারেল ক্যান্ডিডেটদের জন্য, যে সেক্ষেত্রে তারা 400 টাকা রিফান্ড পেয়ে যাবে, এবং SC ST ক্যান্ডিডেটদের জন্য লাগবে 250 টাকা, সেটা ওরা পুরোটাই রিফান্ড পেয়ে যাবে আফটার দ্য ট্রায়াল শেষ করার পরে তাদের টাকা তারা রিটার্ন পেয়ে যাবে। আপনি এখানে পেমেন্ট করার সময় ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড অ্যাপ্লাই করতে পারবেন, নেট ব্যাঙ্কিং অ্যাপ্লাই করতে পারবেন। আপনারা যারা অ্যাপ্লিকেশন করবেন, অ্যাপ্লিকেশন সাবমিট করার পরে আপনাদের PDFটা আপনাদের কাছে রেখে দেবেন, এখানে পাঠাতে হবে না। অন দ্য সাকসেসফুলি কম্পিটিশন অফ দ্য ট্রানজ্যাকশান রিসিভস, আমি আপনাকে আগেই বললাম যেটা সেটাই লেখা আছে। যারা 50,000 টাকার নিচে যদি আপনাদের ইকোনমিক্স ব্যাকগ্রাউন্ড খারাপ হয় সেক্ষেত্রে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। সেক্ষেত্রে লোকসভা পার্সনস কমিউনিটি, অর্থাৎ সিটিং যে পার্লামেন্টের যে আপনাদের লোকাল MLA MP থাকে তাদের থেকে লিখিয়ে নিলে, এবং BPL সার্টিফিকেট লাগবে। সেক্ষেত্রে আপনারা 50,000 টাকার নিচে হলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এটি সম্পূর্ণ একটি অনলাইন ফর্ম, অনলাইনে যেতে হবে www.secr.indianrailway.gov.in এই সাইটে যাওয়ার পরে আপনাকে অনলাইন মোডটা অন করতে হবে। সেখান থেকে রিক্রুটমেন্ট, RRC, তারপরে স্পোর্টস কোটা 2023-24 এভাবে আপনি স্টেপ বাই স্টেপ অ্যাপ্লিকেশন করতে পারবেন। যারা অ্যাপ্লিকেশন করতে চান সেক্ষেত্রে এখানে ক্যান্ডিডেট আর শুড বি পারমিশন আধার নাম্বারের ওপরে রেজিস্ট্রেশনটা হবে। আপনার রেজিস্ট্রেশন নাম্বার আধার নাম্বারের ওপরে বেসিস করে হবে। দ্য ক্যান্ডিডেট হ্যাভিং দ্য আধার নাম্বার অ্যান্ড হ্যাভ দ্য ইনভরমেন্টাল আধার অ্যাবাউট দ্য নট রিজেক্টেড আধার কার্ড 828 ডিজিটস। আপনার যে এনভায়রনমেন্ট নাম্বার আছে, আধার কার্ডের সঙ্গে একখানা নাম্বার থাকে, সেই নাম্বারটার উপরে ওরা করতে পারবে। যখন আপনি অ্যাপ্লিকেশন করবেন সেক্ষেত্রে বোঝা যাবে কীভাবে হচ্ছে। আধার কার্ডের ডকুমেন্টস মেনশন করতে হচ্ছে। সিলেকশন ট্রায়ালের সময় আপনাকে আধার কার্ড নিয়ে যেতে হবে। এখানে শুধুমাত্র সিলেকশন ট্রায়াল, ফিটনেসে 25 পেলে আপনি সিলেকশন ট্রায়াল দিতে পারবেন। সিলেকশন ট্রায়াল দেওয়ার পরে আপনার সার্টিফিকেট ভেরিফিকেশান, তারপরে আপনার চাকরি। এখানে ইমেল ID, মোবাইল নাম্বার, আপনার ম্যান্ডেটরি মায়ের নাম, বাবার নাম,
কমিউনিটি ফটো, এডুকেশন সার্টিফিকেট এবং স্পোর্টস সার্টিফিকেট এগুলি সঠিক হতে হবে, নাহলে রিজেক্ট হয়ে যাবে। যারা অ্যাপ্লিকেশন করতে চান ভালো করে পড়ে নেবেন। 17 পাতার একটি PDF আছে, তেমন আর কিছু নেই। যারা অ্যাপ্লিকেশন করবেন, আর আপনারা যদি কেউ সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করে থাকেন সেক্ষেত্রে নো অবজেকশন সার্টিফিকেট লাগবে। আপনি কোন লেভেলের জন্য আপনি অ্যাপ্লিকেশন করছেন সেটা এখানে উল্লেখ করতে হবে। সার্ভিস বন্ড 5 বছরের জন্য আপনাকে সেই সার্ভিস বন্ডে সাইন করিয়ে নেবে, 5 বছর আপনাকে সেখানেই থাকতে হবে। স্পোর্টসম্যান এগেনস্ট দ্য স্পোর্টস কোটা উইল বি টেন্ড অফ দ্য সার্ভিস, আপনি স্পোর্টস কোটা হিসেবে অনেক দীর্ঘদিন চাকরি করতে পারবেন। সার্টিফিকেট ইজ ইমপ্রুভ রেকগনাইজ অ্যাচিভমেন্ট 1/4/2023, অর্থাৎ 3 বছরের আপনি স্পোর্টস 23/22/2021 এই 3 বছরের সার্টিফিকেট আপনাকে শো করতে হবে, থাকলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। অ্যাপ্লিকেশন স্ক্রিনিং, সিগনেচার, ফটো এগুলি সব আপনাকে আপলোড করতে হবে। অ্যাপ্লিকেশান উইদাউট স্ক্রিন ফটোগ্রাফ, আচ্ছা, এখানে 500 টাকা আর 250 টাকা ফি লাগবে। আপনার ম্যান্ডেটারি লাগছে হচ্ছে ক্যান্ডিডেট সিগনেচার, মাল্টিপল অ্যাপ্লিকেশান ইত্যাদি, আর কিছু আদার ম্যাটার্স আছে সেগুলি একবার দেখে নেবেন। যেটা বললাম 5 বছরের জন্য আপনাকে সেই জায়গাতে চাকরি করতে হবে। এখানে এটা ফর্ম, ডিক্লারেশন ফর্ম, এগুলি আপনি যখন অ্যাপ্লিকেশন করবেন সেখানেই সব পেয়ে যাবেন। এই ছিল 17 পাতার একটি PDF, যেটি বেরিয়েছে বিলাসপুর থেকে। গেল বছরে বিলাসপুর থেকে বেরিয়েছিল, সেখানে ব্যাকআপ পোস্ট 5টা বাকি ছিল এবং এবছরে টোটাল 46টি পোস্ট নেওয়া হবে, যার লাস্ট ডেট শেষ হয়ে যাবে 13/11/2023, অর্থাৎ নভেম্বর মাসের 13 তারিখে আপনাদের লাস্ট ডেট হয়ে যাবে শেষ। তার আগে আপনারা অ্যাপ্লিকেশন করবেন। যারা স্পোর্টস কোটা রেলওয়ে বোর্ডের জন্য অপেক্ষা করছিলেন বিলাসপুর, সেখান থেকে এটি পাবলিশ হয়েছে, যার লাস্ট ডেট 13/11/2023 রাত 11:59 পর্যন্ত। যারা নতুন তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা পুরনো তারা আপনারা ভিডিও দেখেন কিন্তু ভুলে যান আপনারা লাইক, কমেন্টস এবং শেয়ার, সাবস্ক্রাইব করতে। অতি অবশ্যই চেষ্টা করুন আপনাদের বন্ধুদের সাথে আমার এই স্পোর্টস কোটার ভিডিওগুলো শেয়ার করার জন্য। আজকে পর্যন্তই। যারা সম্পূর্ণ ভিডিও দেখলেন অসংখ্য ধন্যবাদ। থ্যাংক ইউ, ধন্যবাদ। জয় হিন্দ।